তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো আছো, না আমিও মোটামুটি অনেক ভালো আছি। তো আমরা কিন্তু চলে এসেছি ছোটবেলার গল্প পার্ট 3 নিয়ে। তো চলুন বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। তো ঈশান সাহস করে স্কুলের ভিতরে ঢুকে যায় এবং স্কুলে ঢুকার পর সে প্রথমে তার রুমটার দিকে খুঁজতে থাকে এবং একটু খোঁজাখুঁজির পর সে তার রুমটাও খুঁজে পায়। ঈশান তার ক্লাসরুমের ভিতরে ব্যাগটা থোয়ার পর সে সাদিয়াকে খুঁজতে থাকে। সেই দিন ঈশান সাদিয়াকে খুঁজে পায় না, কারণ সেদিন সাদিয়া স্কুলে আসেনি, কিন্তু এটা তো ঈশান জানতো না, কারণ অনেকদিন পর স্কুলে এসেছে। তো সেই দিন তো ঈশান আর সাদিয়াকে দেখতে পায় না, কিন্তু তার পরের দিন ঠিক ঈশান সাদিয়াকে দেখতে পায়। আর যখনই ঈশান সাদিয়াকে দেখতে পায় তখন এক নজরে সাদিয়ার দিকে তাকিয়ে থাকে এবং সাদিয়াকে দেখতে থাকে, কারণ ঈশান বলতে গেলে প্রায় 3 বছরের মতন সাদিয়াকে দেখেনি। তো সেই দিন তো ঈশান অনেক খুশি হয়ে যায়, কারণ সে প্রায় 3 বছর পর সাদিয়াকে দেখতে পেয়েছিল। ঈশান সাদিয়ার সাথে কথা না বলতে পারলেও সবসময় তার দিকে তাকিয়ে থাকতো, এতে ঈশানের অনেক খুশি লাগতো। তো তারপরে আর কি, ঈশান এইভাবে প্রতিদিন সাদিয়াকে দেখতো, কিন্তু তার সাথে কোনো কথা বলতে পারতো না। তো দেখতে দেখতে অনেক দিন কেটে যায়, এর ভিতরে ঈশানের অনেক বন্ধু বান্ধব হয়ে যায়। তো ঈশান তাদের বন্ধুদের সাথে অনেক মজা করতে থাকে, অনেক এরকি আড্ডা মারতে থাকে। এভাবে দেখতে দেখতে অনেক দিন চলে যায় এবং তাদের 8-এর এক্সাম খুব সামনাসামনি চলে আসে। তো 8-এ এক্সাম দেওয়ার পর তারা সবাই ক্লাস 9-এ উঠে যায়। তো ক্লাস 9-এ ওঠার পর ঈশানের আরো অনেক ভালো লাগছিল, কারণ তখন সাদিয়া আর ঈশান একই রুমের ভিতরে বসতে পারবে। আসলে ক্লাস 8-এর ছেলে মেয়ে আলাদাভাবে বসানো হতো, কিন্তু ক্লাস 9-এর ছেলে এবং মেয়ে একই রুমের ভিতরে বসানো হতো। তো এভাবে দেখতে দেখতে ক্লাস 9-এ অনেকগুলো দিন কেটে যায়। তো হঠাৎ একদিন একটি মেয়ে এসে ঈশানকে বলে, তুই সাদিয়াকে আবার প্রপোজ কর, সাদিয়া তোর সাথে রিলেশন করতে চায় আবার। এই কথা শোনার পর তো ঈশান অনেক খুশি হয়ে যায়। তো স্কুল ছুটির পর ঈশান সাদিয়াকে বলে আই লাভ ইউ এবং সাদিয়া ঈশানকে বলে সেম টু ইউ। তো তারপরে সাদিয়া ঈশানের নাম্বার নিয়ে যায়, কিন্তু সব থেকে বড় কথা হলো এটাই যে সাদিয়া কোনোদিন ঈশানকে কলই দেয়নি। ঈশান সাদিয়াকে প্রপোজ করার 3 দিন পর হঠাৎ করে সাদিয়া একদিন কল দেয়। তো ঈশান তো তখন অনেক খুশি হয়ে যায় যে সাদিয়া আমাকে কল দিছে। তো সাদিয়া কল দিয়ে যেসব কথাগুলো ঈশানকে বললো, ঈশান ওই সব কথাগুলো শোনার জন্য একদমই প্রস্তুত ছিল না। সাদিয়া ঈশানকে কল দিতে না দিতে ঈশান বলে উঠলো, তুমি কেমন আছো? কিন্তু সাদিয়া কোনো উত্তর দিল না। সাদিয়া তখন বললো, তোমার সাথে আমার কিছু কথা আছে। ঈশান তখন বলল, হ্যাঁ বলো, তোমার কথা শুনবো বলেই তো এতদিন অপেক্ষা করেছিলাম। তখন সাদিয়া হঠাৎ করে বলে উঠলো, দেখো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তখন ঈশান বলল যে কেন, কি হয়েছে? সাদিয়া বলল, কিছুই হয়নি, আমি তোমার সাথে রিলেশন করতে পারবো না, আমাকে মাফ করে দিও। কথাটি বলার পরই সাদিয়া বলল, আমার আম্মু আচ্ছা, আমি তোমাকে পরে কল দিচ্ছি। তখন তো ঈশান কান্নাকাটি করা শুরু দেয়, তার হাতে থাকা ফোনটি সে রাস্তায় একটি আছাড় মারে। ফোন থেকে সিম খুলে রাস্তার এদিকে ওদিকে ছড়িয়ে যায়, আর ঈশান ছেলেটি রাস্তায় বসে কান্না করতে শুরু করে। ঈশানের সাথে আরো 2জন ছেলে ছিল, যার ভিতরে একজন ঈশানকে সান্ত্বনা দিচ্ছিল এবং অন্যজন ফোন এবং সিমটিকে ঠিক করছিল। ঠিক তখনই সাদিয়া আবারও ঈশানকে ফোন দেয়। তখন সাদিয়া ঈশানের কথা শুনে বুঝতে পারে যে ঈশান অনেক কান্নাকাটি করতেছে, তাই সাদিয়া ঈশানকে সান্ত্বনা দিতে থাকে। সাদিয়া বলতে থাকে, তুমি আমার জন্য কান্না করছো কেন? তুমি আমার থেকে আরো অনেক ভালো মেয়ে পাবে। তখন ঈশান বলতে থাকে, আমার ভালো কাউকে লাগবে না, আমার তোমাকে লাগবে। তখন সাদিয়া বলে, তুমি বুঝতেছো না, কারণ তোমার সাথে আমি রিলেশন করতে পারবো না। সাদিয়ার সাথে যখন ঈশান কথা বলছিল তখনও ঈশান কান্না করছিল। তখন সাদিয়া এটা বুঝতে পারে যে ঈশান এখনো কান্না করছে। তখন সাদিয়াও কান্না করতে থাকে এবং বলে, তুমি আমার জন্য কাঁদছো কেন? তখন ঈশান বলে, আমি যে তোমাকে অনেক ভালোবাসি। তো 2জন কান্না করতে করতে 2জনের অনেকক্ষণ কথা হয়। তো শেষ পর্যায়ে ঈশান হঠাৎ করে বলে ওঠে যে, তুমি আমার সাথে রিলেশন করবা না ঠিক আছে, কিন্তু ওই মুইনের সাথে রিলেশন করবা না তো? তখন সাদিয়া চুপ করে থাকে, কোনো কথাই বলে না। শেষমেশ ঈশানের আর বুঝতে বাকি থাকে না যে সাদিয়া মুইনের সাথে রিলেশন করবে বলে ঈশানকে এমন কথা বলছে। এখন হয়তো আপনারা সবাই ভাবতে পারেন যে এই মুইনটা আবার কি। আসলে আপনারা সবাই তো জানেন যে সাদিয়া এবং ঈশানের বাড়ি একই এলাকায়। তো ওই এলাকায় মুইনের নানির বাড়ি ছিল। তো বলতে গেলে মুইন সবসময় মুইনের নানির বাড়িতেই থাকতো এবং মুইনের নানির বাড়িতে থেকেই পড়াশোনা করত। তো মুইন যেহেতু ঈশান এবং সাদিয়ার এলাকাতেই থাকতো, তো কিভাবে সাদিয়ার সাথে মুইনের পরিচয় হয়। যেই দিন সাদিয়া ঈশানের কাছ থেকে নাম্বার নিয়েছিল, ঠিক তার পরের দিন মুইনের কাছ থেকে সাদিয়া নাম্বার নেয়। এইভাবে মুইন এবং সাদিয়ার পরিচয় হয়। তো ঈশান এইসব কথাগুলো ভাবতে ভাবতে সাদিয়া কল কেটে দেয় এবং সেই দিন রাতে ঈশান অনেক কান্না করে। পরদিন সকালে ঈশান ঘুম থেকে উঠে যখন স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে রাস্তায় আসে, তখন দেখে সাদিয়াও বাইকে করে স্কুলে যাচ্ছে। তো ঈশানও আর দেরি না করে একটি বাইকে করে ঈশানও স্কুলের দিকে রওনা দেয়। তো ঈশান বাইকে করে স্কুলের সামনে নামে এবং নেমে দেখে যে সাদিয়াও ওখানে দাঁড়িয়ে আছে।
তো ঈশান স্কুলের ভিতরে না ঢুকে সেও স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকে। তো কিছুক্ষণ পরে ঈশান লক্ষ্য করে দেখে যে সাদিয়া স্কুলের ভিতরে না গিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে। তো ঈশানও স্কুলের ভিতরে না গিয়ে সাদিয়ার পিছন পিছন যেতে থাকে। তো কিছুটা এইভাবে যাওয়ার পর ঈশান বুঝতে পারে যে সাদিয়া মুহিনের সাথে দেখা করতে এসেছে। তো ঈশান এইটা দেখার পর তো আরো অনেক ভেঙে পড়ে, যার জন্য এতদিন অপেক্ষা করে থাকলো সেই কিনা ঈশানকে এত দুঃখ দিল। তো তারপরে ঈশান ওইখানে আর এক মুহূর্তের জন্য দাঁড়ায় না, সে সোজা স্কুলের ভিতরে চলে যায়। সেই স্কুলে গিয়ে তার বেঞ্চে বসে সে চুপ করে থাকে এবং কারোর সাথে কথা বলে না, কারণ তার মন অনেক খারাপ ছিল। কিছুক্ষণ পর সাদিয়াও ক্লাসে চলে আসে। ঈশানের এইটা ভেবে অনেক কষ্ট লাগছিল যে যার জন্য সে 3টা বছর অপেক্ষা করেছিল, যাকে এক মুহূর্ত দেখার জন্য ঈশান ছটফট করত, যাকে নিয়ে ঈশান সবসময় ভাবতো, আজকে সেই সাদিয়া ঈশানকে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণাটা দিল। তো তারপরে আর কি এভাবে অনেক দিন যেতে থাকে। এদিকে মুহিন এবং সাদিয়ার প্রেম অনেক গভীর হতে থাকে। ঈশান এইসব কথাগুলো জানার পরেও সে সবসময় সাদিয়ার কথাই ভাবতে থাকতো, কারণ ঈশান সাদিয়াকে অনেক ভালোবাসতো। তো এইভাবে দেখতে দেখতে কিছুদিন ঈদের সময় চলে আসে এবং ঈদের দিন সাদিয়া তার 2 বান্ধবীর সাথে বাড়ি থেকে ঘুরতে বের হয়। তো সাদিয়ার সাথে মুহিন রিলেশন করলেও ঈশানের সাথে মুহিনের অনেক ভালো সম্পর্ক ছিল। তো ঈদের দিন মুহিন, ঈশান এবং আরো অনেকেই একসাথে ঘুরতে বের হয় এবং সাদিয়া যে 2 বান্ধবীর সাথে ঘুরতে বের হয় তাদের একজনের নাম ছিল বিথি এবং অন্যজনের নাম ছিল অরিন। তো এই বিথি এবং অরিন ঈশানের বান্ধবী ছিল, কারণ তারা সবাই একই ক্লাসে পড়তো। তো এই অরিনের একটি বয়ফ্রেন্ড ছিল যার নাম ছিল বাপ্পি, সেও স্বাধীনের বন্ধু ছিল। কিন্তু এই বাপ্পি মুহিনকে চিনতো না এবং মুহিন বাপ্পিকে চিনতো না। তো স্বাধীন সেইখানে যায় এবং বাপ্পির সাথে মুহিনের পরিচয় করিয়ে দেয়। তো তারপরে আর কি পরিচয় করানো দেওয়া হয়ে গেলে মুহিন সাদিয়াকে নিয়ে একদিকে ঘুরতে যায় এবং বাপ্পি অরিনকে নিয়ে আরেকদিকে ঘুরতে যায়। তো এই অরিন এবং বাপ্পির রিলেশনটা এমন ছিল তাদের মাঝে মাঝে ঝগড়া হতো, আবার কয়েকবার ব্রেকআপও হয়েছে। তো যখন বাপ্পি এবং অরিনের ব্রেকআপ হয়ে যেত তখন অরিন ঈশানকে বলতো যে আমাদের ব্রেকআপ হয়ে গেছে, তখন ঈশান বাপ্পির সাথে কথা বলে তাদের রিলেশন আবারও ঠিক করাই দিত। তো এইভাবে অরিন ঈশানের সাথে কথা বলতে বলতে তাদের ভিতরে অনেক ভালো সম্পর্ক হয়ে যায়, মানে বলতে গেলে তারা বেস্ট ফ্রেন্ডের সম্পর্কে হয়। তো বাপ্পি এবং অরিনের আবারও একবার ব্রেকআপ হয়ে যায়। তো স্কুল ছুটির পর তারা এক জায়গায় দেখা করতে যায়, সেখানে তাদের সাথে তাদের এক বান্ধবী, ওই যে বলছিলাম বিথি নামের যে মেয়েটি, সেও তার সাথে গিয়েছিল। তো বাপ্পি তো অরিনের সাথে কথা বলতে থাকে তাদের রিলেশন নিয়ে। তো সেইখানে আমি একটা কথা বলে ফেলি। তো সেইখানে বিথি আবার বলে যে ভাইয়া, তখন তো বিথি যখন ঈশানকে ভাইয়া বললো তখন অরিন বললো, এই ভাইয়া কি, আমরা তো সবাই একসাথে পড়ি, আমরা সব ফ্রেন্ড, আমরা তুই তামারি করে কথা বল। তারপর থেকে বিথি এবং ঈশানের অনেক ভালো সম্পর্ক হয়ে যায় এবং অরিন, বিথি এবং ঈশান এরা 3 জন বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। সেই দিন পর বাপ্পি অরিনের সাথে আবারও ব্রেকআপ করে নেয়। তারপরে কোনোভাবে তাদের রিলেশন আর ঠিক করা যায় না। তো এই নিয়ে স্কুলে অনেক ঝামেলা হয় এবং বাপ্পিকেও টিসি দিয়ে দেয় এবং অরিনকেও টিসি দিয়ে দেয়। তো টিসি দেওয়ার পর অরিন বাপ্পির সাথে কথা না বলতে পারলেও ঈশানের সাথে ঠিকই কথা বলতো। তো এইভাবে কথা বলতে বলতে তারা বেস্ট ফ্রেন্ড ছিল, তখন আরও তারা অনেক ভালো ফ্রেন্ড হয়ে যায়। তো এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে অরিন আবারও স্কুলে ভর্তি হয় এবং বাপ্পিও আবারও স্কুলে ভর্তি হয়, তবে 2 জনের কেউই তেমন স্কুলে আসতো না। তো তারপরে বাপ্পি এবং অরিনের কাহিনী এখানে শেষ হয়। তো তারপরে ঈশান ভাবতে থাকে যে সাদিয়া তো একটি রিলেশন করছে, তাহলে আমি কেন তার আশায় বসে থাকবো। সেও একটা রিলেশন করার সিদ্ধান্ত নেয় এবং সেই সময় ক্লাস 9-এর নতুন একটি মেয়ে ভর্তি হয় যার নাম ছিল রিয়া। তো গাইস, এই ছিল আমাদের ছোটবেলার প্রেম গল্পের পার্ট 3। পরবর্তীতে আমরা আবারও পার্ট আপলোড দিব, মানে পার্ট 4। তো সবাই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ইউটিউবটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।